হ্যালো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের চমৎকার একটি ওয়াটার হিটার বা ওয়াটার গিজার আর কি। তো এটা সম্পর্কে আজকে আমাদেরকে বলবে বরাবরের মতো রমজান ভাই। এখন আমরা আছি ডিএন স্টোরে, যেটার অবস্থান হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ভবন, যেটাকে বিশ্বাস বিল্ডার্স নামে অনেকে চিনে, সেটার 21, 22 এবং 23 নম্বর শপে। তো রমজান ভাই, আমরা তো আসলে বাজারে অনেক রকমের ওয়াটার হিটার বা গিজার দেখে থাকি আর কি। তো এটার সাথে বাকি অন্যান্যগুলোর পার্থক্যটা কোন জায়গায়? যে একটা পার্থক্য আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি দেখেন আমাদের এই গিজারের আপনার মানে যত রকমের পার্টস আছে যেগুলো সব মালয়েশিয়ান, ঠিক আছে। এবং আপনি দেখেন আমাদের এখানে কিন্তু ওয়ারেন্টি প্রোডাক্ট, ঠিক আছে। এবং আমাদের যে কয়েলগুলো আছে, কয়েলগুলো সবচাইতে উন্নত মানের, ঠিক আছে। তার মানে আপনি এবং মাল্টি পয়েন্ট সিস্টেম দেখেন লেখা আছে, এবং আপনার এখানে যে ভিতরে যে পার্টস, কয়েল, এভরিথিং সব কিন্তু একটু আলাদা। এবং দেখেন আমাদের দুইটা স্ট্যান্ড কিন্তু এটার সাথে দেওয়া আছে, একবার ফিক্সড, এটা কিন্তু এটার সাথে পাবেন। যত ফিটিংস আছে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এখানে নিচে কিছু ফিটিং দেখতে পাচ্ছি। আর ফিটিংও কিন্তু আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে এই দুইটা আপনার পাইপ আছে, এটা পাবেন। এরপর এখানে যে আরো কিছু পার্টস আছে এগুলো কিন্তু পাবেন। অনেকে দেখা যায় কি আপনার অনেকে এই পার্টসের জন্য অনেকে টেকনিশিয়ানরা দেখা যায় অনেক রকমের টাকা আমাদের ভিউয়ার কাছ থেকে আপনি দাবি করে। তো আমি আজ সহজ করে দিয়েছি যাতে আপনাদের এই টাকা পয়সা এক্সট্রা খরচ না হয়। আচ্ছা, তো আপনাদের ঢাকার মধ্যে থেকে যারা দেখতেছে তারা তো চাইলে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে, তাই না? অবশ্যই অবশ্যই, যারা ঢাকার ভিতরে আছেন তারা হোম ডেলিভারি পাবেন, এবং আমরা যে ওনাদের বাসায় যায় একবার ইনস্টল করে দিয়ে আসবো। আচ্ছা, ইনস্টলের জন্য কি কোনো খরচ লাগবে? ইনস্টল করার জন্য কোনো খরচ লাগবে না, এবং যত পার্টস আছে পার্টসটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। থ্যাংক ইউ। আর যারা কিনা ঢাকার বাইরে থেকে দেখতেছে, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা ইনস্টলের জন্য আপনার টাকাটা ফেরত পাবেন, এবং এই যে পার্টসগুলো আছে পার্টসগুলো ওনারা পেয়ে যাবেন। যারা কিনা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আপনারা কিন্তু এখানে যে পার্টস যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাদেরকে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। কিন্তু ইনস্টলেশনে যেহেতু বাইরে ঢাকার বাইরে গিয়ে করতে পারবেন না, সেক্ষেত্রে 500 টাকা কম পাবেন আর কি। তো সেক্ষেত্রে এটাতে কি কি অপশন আছে একটু দেখাই দিন আমাদেরকে। এখানে হিটিং অপশন দেখতে পাচ্ছি, এটা বাড়ানো যায় কমানো যায়। জি, এটা হিটিং বাড়ানো, হাই লো আছে, আর এখানে দেখেন এই পাওয়ার আছে, এটা হিটিং আছে, ঠিক আছে। এবং এখান থেকে আপনার মনে করেন পানিটা ঢুকবে, এখান থেকে গরম পানিটা বের হবে। আচ্ছা, এখানে আমি কিছু স্পেসিফিকেশন বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে যে মূলত ক্যাপাসিটিটা হচ্ছে 50 লিটার, এবং এটা হচ্ছে 2000 ওয়াটের, এবং এটা 220 ভোল্ট থেকে 220 ভোল্টে চলবে, এবং 220 ভোল্টে 50 হার্টজে চলবে। তো মিয়াকো ব্র্যান্ডের আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাই। অবশ্যই 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর ভিতরে কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো, ঠিক নয় রিপ্লেস পাবেন। তো রমজান ভাই, এটা আসলে প্রাইসটা জানতে চাই আর কি, প্রাইসটা কত করে? জি, এটা আমরা ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর দিয়ে দিলাম, আর এটা প্রাইসটা হবে মাত্র 13,500 টাকা অনলি। মাত্র 13,500 টাকার মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। একটা আপনার গিজার আপনি 13,500 টাকা, এবং মিয়াকোর আনবিলিভেবল ঘটনা। এখন কিন্তু বর্তমানে বাজারে কিন্তু এটা 15,000 উপরে কিন্তু এটা রানিং চলতেছে। তারপরে কিন্তু আমাদের বিয়োজন চিন্তা করে কিন্তু আমরা প্রাইসটা কমিয়ে দিছি। থ্যাংক ইউ। আর এটা কিন্তু ফিটিংসটা পাচ্ছেন ফ্রি, এবং দেখা যায় ইনস্ট্রুমেন্টটা কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি। ওকে। আর যেহেতু এখন ডিসেম্বর মাস চলতেছে, ভাইয়ারা কিন্তু একটা অফার রাখছে আর কি। এটার সাথে আমরা আপনাদেরকে একটা ভাইয়া গিফট করে দিবে কি, মানে সেটাও ফ্রি পাবেন। হ্যাঁ, একটা অন্য একটা আসলে যে কোনো কিছু একটা গিফট করে দিবে। ঠিক আছে, থ্যাংক ইউ রমজান ভাই আজকে আমাকে ছোট্ট ভিডিওতে সময় দেওয়ার জন্য। আর ডিএনএস স্টোর অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যদি আপনাদের এটা নিয়ে ব্যবসা করার ইচ্ছে থাকে, আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। এখান থেকে আপনারা হোলসেলে কিনে আপনারা আপনার দোকানে অথবা আপনার এলাকাতে চাইলে কিন্তু রিটেলে সেল করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।